বাড়ি বাগনপুরতলি। তো এই বাগনপুরতলি থেকে আসছি এটা দেখতে, প্লাস এটা নিলাম, দেখলাম জিনিসটা দেখে শুনে ভালো লাগলো, তার জন্যই নেওয়া। 65 মতো। চার্জটা কেমন লাগলো আপনার? না ভালো, বেশ ভালো। গাড়িটা কেমন লাগলো? না গাড়িও ভালো, গাড়ি ভালো। না ভালো। ঠিক আছে দাদা, একটু গাড়িটা চালিয়ে দাও। गाड़ी आने का दब बाबू गाड़ी हम दाबो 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 তাহানো হয়নি তো এখন। সাবস্ক্রাইব মাই চ্যানেল এবং বেল আইকন জরুর দাবাবেন। উপরটা ঠিক আছে তো গিয়ার টিয়ার নিউট্রাল শক্ত মারি দাও।
8 ইঞ্চ গেছে দেখো ফ্রেন্ডস, এক চাষে 8 ইঞ্চি পুরো চাষ করে ফেলেছে গভীরে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য প্লিজ।